ফেল করেছে কানেকটা? ওইটা মুড়ে গাড়ির গাছ লেগে দেন ভেঙে নিয়েছিলাম। আরে এই গাছের মধ্যে হাত যাবে না। তা তুই জুতোটা পরে হলো না, হতো না? কোথায় জুতো পরে হ্যাঁ, ওই মুখ আর ওই মুখে জড়ি দে। কাকা একটু দাঁড়া, তুমি বাড়িতে দেখে নেবে লাইনটা পেয়েছো নাকি, ঠিক আছে? এই জায়গাটা তো আগের বারে যেমন তার একবারে ওখানে বলেছিলাম এইটা করে দাও, ওরা আর এইদিকে আর আসেন, ওইখান থেকে জুড়েতে চলে গেল। মাস ছয়েক আগে বলেছিলাম যে এইটা একটু দেখো। ওইখানে ওইটা পুরো কেটে গিয়েছিল দুটো, ওইটা ওই জুড়ে দিকেছে। আর এইদিকে বলেছিলাম আমি, সে আর আসে না, গুরুত্ব দেয় না। একাধিগিরি করে ট্রান্সফর্মারটা বসতে দিল নিয়ে। ওইটাই তো তোমরা তো কালটা ঘটিয়ে দিয়েছো। এবারে একটার উপরে সে কত চলে গেছে জানো? আরে তো ওই তো ট্রান্সফর্মারটা তোমরা নিলে না, কি বলবার। আমরা নিই না গো, এর ভিতরে কালসাপ আছে, ভূত আছে। সেই কালসাপ ভূতেরা এইসব করেছে। হ্যাঁ, আচ্ছা, ট্রান্সফর্মারটা নিলে আজকে এইবার আমাদের এমন একটা কন্ডিশন, আমরা যদি এক্ষুনি ধরি তো বলবে হিংসা করছে। মানে কত আমাদের সুবিধা হয়ে যেত তোমাদের। ওর পাশেও অন্তর বসিয়ে দাও, দিয়ে ডবল ফিটার নিয়ে চলে আসো। আমার ঝামেলা শেষ হয়ে যেত, 100 পেপার বেরিয়ে যেত, কিছু লাইন কেটে যেত। জায়গা ছিল পিছনে, ওখানে বসে দিলেই হতো। ওদের তো সব নিজেদের মধ্যে, তো সে তখন আর ওই জিনিসটা ওই আর পাড়ার লোকেরাও বলবে না, তারাও বলবে না।